আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিএনপিকে সন্ত্রাসী দল হিসাবে অনেকেই চিহ্নিত করেছে, তবে তাদের নিষিদ্ধ করার চিন্তা এখনো দলগতভাবে আওয়ামী লীগ করেনি। এখানে আদালতের বিষয় আছে, আইন আদালত তো মানতে হবে। আজ দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামিন প্রসঙ্গে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বলেন, প্রাণ লিচি ড্রিঙ্ক। Drink the sweetness of lychee in Prime Lychee drink refreshes your feelings. Run. Feel the taste of sweet lychee. Pran Lychee drink. Refresh your feelings. আদালত স্বাধীনভাবে কাজ করছেন, আদালত জামিন দিয়েছেন। কাউকে জামিন দেওয়ার অর্থ এই নয় তিনি অপরাধ থেকে সম্পূর্ণ মুক্ত। মামলা তো আছে, মামলা চলবে। বিএনপি মহাসচিবের জামিনে মুক্ত হওয়ার পর দলটির আন্দোলন বেগবান হবে কিনা এমন প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, বিএনপির আন্দোলন বেগবান হতে হতে পতন হয়ে যাবে। এখন পতনের গভীর খাত থেকে কে উদ্ধার করবে? আমরা তো প্রস্তুত, রাস্তায় শতা জাগ্রত প্রহরী শেখ হাসিনার জন্য। শেখ মাসুমা, নিউজ ডেস্ক, এটিভি সংবাদ।